এই বিশেষ পাখিটি প্রায় 100 প্রজাতি রয়েছে। এই পাখিটির নাম রেড ব্রেস্টেড বার্ড। এই পাখিরা তাদের বুকটি অদ্ভুতভাবে ফুলিয়ে রাখে। তাদের স্বভাব আরো অদ্ভুত। এরা দীর্ঘ পথ ওড়ার সময় আকাশে ভেসে দিব্যি ঘুমিয়ে পড়ে। নিজেদের এই অটোপাইলট মোডে ছেড়ে দিয়ে তাদের উঠতে কোনো সমস্যাই হয় না। এই পাখিরা ঘুমের সময় তাদের অর্ধেক মস্তিষ্ক সচল রাখে। তারা যখন ঘুমায় তাদের ব্যবহার খুব কমই হয়। তা না হলে পাখিরা আকাশ থেকে সোজা মাটিতে পড়ে যাবে। তবে এই সুবিধার জন্যই তারা আকাশে পুরোপুরি ঘুমিয়ে যায় এবং তাদের ঘুম নিরবচ্ছিন্ন থাকে। এরা স্থলে থাকার সময় 12 ঘন্টা ঘুমায়।